সাহায্য করতে নাই জানুয়ারি এই হোক আমাদের স্বাধীনতা দিবসের অমিতাভ তিনি প্যারেড কমান্ডার রানাজিৎ দাস ও শান্ত থাকবে কথারকু সমান মঞ্চের সামনে বিএসএফ প্লাটুন নেতৃত্বে সাব ইন্সপেক্টর মহেন্দ্র কামাল অভিজিৎ মন্ডল লিডার রবিজিৎ দাস গার্লস গাইড প্লাটুন নেতৃত্বে লিডার রাহেলা খাতুন প্লাটুন এনএসএস প্লাটুন উৎকর্ষতার নিরিখে বিজয়ী প্লাটুনগুলোর প্লাটুন কমান্ডারদের কিছুক্ষণ পরেই পুরস্কার প্রদান করবেন রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়। দীর্ঘ কর্মজীবনে শত কর্মক্ষেত্রে তারা নিষ্ঠা, সততা, পারদর্শিতা
প্রিয় ত্রিপুরাবাসী, নমস্কার। তলুমখা ৭৬তম স্বাধীনতা দিবসের পুণ্যলগ্নে আমি ত্রিপুরাবাসী সহ আজকের এই সমাবেশে উপস্থিত সকল নাগরিকদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। এই বছর আমরা আজাদী কা অমৃত মহোৎসব উদযাপন করছি। এই উৎসব আমাদের মধ্যে স্বাধীনতার অমৃত রস, স্বাধীনতা সংগ্রামীদের আত্মত্যাগ, নতুন ধারণা ও অঙ্গীকারে অমৃত রস ছড়িয়ে আত্মনির্ভরতা উদ্বুদ্ধ করবে। এই উৎসব হচ্ছে জাতিকে জাগ্রত করার উৎসব, সুশাসনের স্বপ্ন পূরণ এবং বিশ্বজনীন শান্তি ও উন্নয়নের উৎসব। আজাদী কা অমৃত মহোৎসবে অঙ্গ হিসাবে স্বাধীনতা ৭৫তম বর্ষপূর্তিকে স্মরণ করে দেশের প্রত্যেক নাগরিকদের জাতীয়তাবোধ ও রাষ্ট্রবাদী চেতনায় উদ্বুদ্ধ করতে প্রতিটি বাড়িতে জাতীয় পতাকা উত্তোলনের জন্য হর ঘর তিরঙ্গা অভিযান সংগঠিত করা হয়েছে। দেশের জাতীয় পতাকা ভারতবাসীর আশা এবং অনুপ্রেরণার প্রতিনিধিত্ব করে। আমাদের জাতীয় গর্বের প্রতীক। বহু দশক ধরে আমাদের দেশের সমস্ত বাহিনীর বীর জওয়ানগণ সহ বহু নাগরিক ত্রিবর্ণ রঞ্জিত পতাকার গরিমাকে সগৌরবে ঊর্ধ্বে তুলে আত্মবলিদান দিয়েছেন। আমি নিশ্চিত এই মহান উৎসবকে স্মরণ করতে প্রিয় রাজ্যবাসী সকলেই গত 13 থেকে 15ই আগস্ট 2022 প্রত্যেক বাড়িতে, ব্যবসায়িক এবং সরকারি প্রতিষ্ঠানে জাতীয় পতাকা উত্তোলন করেছেন। আমি এই মহান সমারোহে আমাদের সশস্ত্র বাহিনীর বীর জওয়ান এবং রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের নিরাপত্তা বাহিনীর সকল সদস্যদের আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি, যারা আমাদের স্থল, বায়ু ও সমুদ্র সীমানায় দেশের নিরাপত্তার কাজে নিয়োজিত রয়েছেন। রাজ্য সরকারের অগ্রাধিকারের ক্ষেত্রসমূহের মধ্যে রয়েছে সার্বিক অর্থনৈতিক উন্নয়ন, যেখানে প্রত্যেক বাড়িতে আয়ের উৎস সৃষ্টি করে প্রত্যেককে নিজস্ব পরিচয় আত্মনির্ভর করে তোলা। নীতি আয়োগের প্রকাশিত সর্বশেষ এসডিজি ইন্ডেক্স অনুসারে উন্নয়নের বিভিন্ন ক্ষেত্রে সাফল্যের নিরিখে ত্রিপুরা দেশের বিভিন্ন রাজ্যের মধ্যে আজ সামনের সারিতে রয়েছে। কেন্দ্র এবং রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমুখী প্রকল্পের যথাযথ রূপায়ণের মধ্য দিয়ে রাজ্যকে মডেল রাজ্যে পরিণত করতে সরকার দায়বদ্ধ। রাজ্য সরকারের আর্থিক সীমাবদ্ধতা সত্ত্বেও রাজ্যের কর্মচারীদের উদ্বুদ্ধ করতে 2022 সালে জুলাই মাস থেকে 5% হারে মহার্ঘ ভাতা দেওয়ার সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। এছাড়াও রাজ্য সরকারের প্রধান দপ্তরগুলিতে দীর্ঘদিন শূন্যে পড়ে থাকা গুরুত্বপূর্ণ পদগুলিকে চিহ্নিত করা হয়েছে। শীঘ্রই প্রশাসনিক প্রক্রিয়ার মাধ্যমে এই শূন্য পদগুলো পূরণ করা হবে। এরপরে শুধুমাত্র প্রশাসনিক গতিশীলতায় আসবে না, নতুন নিযুক্তির মাধ্যমে বেকারদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে। কৃষি নির্ভর এই রাজ্যে প্রধানমন্ত্রীর কিষাণ সম্মান নিধি প্রকল্পে এখন পর্যন্ত 2,41,007 জন ক্ষুদ্র প্রান্তিক কৃষক উপকৃত হয়েছেন। মুখ্যমন্ত্রী ফসল বীমা যোজনায় উপকৃত হয়েছেন 8,58,697 জন। এখন পর্যন্ত 9,909 মেট্রিক টন ত্রিপুরার আনারস দুবাই ও কাতার সহ দেশের বিভিন্ন রাজ্যে রপ্তানি হয়েছে। মুখ্যমন্ত্রীর পুষ্পোদ্যান প্রকল্পে বহু ফুল চাষি উপকৃত হয়েছেন এবং বিকল্প আয়ের উৎস খুঁজে পেয়েছেন। মৎস্য চাষের মাধ্যমে
একদিকে যেমন মৎস্যজীবীদের আয় বৃদ্ধি হচ্ছে, তেমনি 2020-21 অর্থ বছরে মাছের উৎপাদনও বেড়েছে এবং সেটা হয়েছে 78,574 মেট্রিক টন। বায়োফ্লক পদ্ধতিতে মাছ চাষের জন্য 1200 বেকার যুবককে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। রাজ্যের দুধ, মাংস ও ডিমের উৎপাদন বেড়েছে। অধিক দুগ্ধ পাওয়ার লক্ষ্যে মুখ্যমন্ত্রী উন্নত গোধন প্রকল্প চালুর মাধ্যমে সেক্স সর্টেড সিমেন্ট ব্যবহার করে স্ত্রী বাছুরের জন্মদান বৃদ্ধি করা হচ্ছে। রাজ্যের বনভূমি বৃদ্ধি পেয়েছে। ত্রিপুরা আগর পলিসিও অনুমোদন করা হয়েছে এবং এর ফলে রাজ্যের অর্থনীতি বৃদ্ধি পাবে। অটল জলধারা মিশনে 2022 সালের 31শে জুলাই পর্যন্ত মোট 4,96,408টি বাড়িতে কার্যকর ট্যাপ ওয়াটার সংযোগ দেওয়া হয়েছে, যার মধ্যে গ্রামীণ এলাকায় 52.474% এবং শহর এলাকায় 46.46%। জনজাতিদের উন্নয়নে রাজ্যের জনজাতি অধ্যুষিত এলাকায় 16টি একলব্য মডেল রেসিডেন্সিয়াল স্কুল স্থাপন করা হচ্ছে। পাশাপাশি কিল্লায় একলব্য মডেল ডে বোর্ডিং স্কুলের নির্মাণ কাজ এগিয়ে চলছে। জনজাতি এলাকায় বসবাসকারী যুবকদের কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি করতে এবং রাজ্যে গুণগত রাবার উৎপাদন বৃদ্ধি করতে 2021-22 সালে রাজ্য সরকার চিফ মিনিস্টার রাবার মিশন চালু করেছে। এই প্রকল্পে আগামী 5 বছরে 30,000 হেক্টর এলাকায় রাবার প্লান্টেশন করা হবে। মিজোরাম থেকে আসা 37,136 জন ব্লুরিয়াং শরণার্থীদের রাজ্যে পুনর্বাসন দেওয়ার কাজ চলছে এবং এর জন্য কেন্দ্রীয় সরকার 600 কোটি টাকার প্যাকেজ প্রদান করেছে। 2022 সালের 4 জানুয়ারি এমবিবি বিমানবন্দরে নতুন টার্মিনাল বিল্ডিং এর উদ্বোধন করেন মাননীয় প্রধানমন্ত্রী। ত্রিপুরা মিজোরামের মধ্যে আন্তঃরাজ্য বাস সার্ভিস চালুর জন্য মৌ স্বাক্ষরিত হয় 2021 সালের 20 ডিসেম্বরে। আখাউড়া আগরতলা রেল সংযোগের ভারতীয় অংশের নির্মাণ কাজ প্রায় শেষের পথে। এটা আশা করা যাচ্ছে ভারতীয় অংশে রেল সংযোগ 2023 সালের জুন মাসের মধ্যে শেষ হবে। রাজ্যে ব্যবসা বাণিজ্য স্থাপনের প্রক্রিয়া সহজতর করার লক্ষ্যে ত্রিপুরা ইন্ডাস্ট্রি ফেসিলিটেশন অ্যাক্ট 2018 রাজ্য সরকার চালু করেছে। এর ফলে ব্যবসা করার ক্ষেত্রে বিধিসম্মত প্রক্রিয়া যেমন লাইসেন্স পাওয়া, পরিদর্শন, পর্যবেক্ষণ ইত্যাদি প্রক্রিয়া সহজতর হবে। সাবরুমে স্পেশাল ইকোনমিক জোন স্থাপন এক নতুন উদ্যোগের সূচনা করেছে। এর মধ্য দিয়ে চট্টগ্রাম বন্দরকে কাজে লাগিয়ে রপ্তানি বিনিয়োগের ক্ষেত্রে প্রাইভেট সেক্টরকে আকৃষ্ট করে। রেশম চাষ সম্প্রসারণের লক্ষ্যে পশ্চিম জেলার খামারবাড়িতে একটি স্টেট অফ আর্ট রেশম চাষ প্রশিক্ষণ ইনস্টিটিউট স্থাপন করা হয়েছে। রাজ্য সরকার পর্যটন শিল্পকে বিশেষ গুরুত্ব দিয়ে এর প্রচার প্রসার উন্নয়নে কাজ করছে। স্বদেশ দর্শন প্রকল্প 1 এবং 2 এর অধীনে রাজ্যের উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্রসমূহ যেমন সিপাহীজলা, উদয়পুর, ছবিমুড়া, নীরমহল, উজ্জয়ন্ত প্রসাদ, ডম্বুর লেক, শর্মাজোড়া ঝর্ণা, কমলপুর, জম্মুই হিল এবং ঊনকোটি পর্যটন পরিকাঠামো উন্নয়ন গ্রহণ করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের প্রসাদ প্রকল্পের অধীনে মাতা ত্রিপুরা সুন্দরীর মন্দিরের উন্নয়নের কাজ চলছে। স্বাস্থ্য পরিবারের উন্নয়নে বিভিন্ন পদক্ষেপ বাস্তবায়িত হচ্ছে এবং আগামী দিনেও বিভিন্ন পরিকাঠামোগত জনকল্যাণমুখী কাজ হাতে নেওয়া হয়েছে। বড় ধরনের জটিল অস্ত্রোপচার রাজ্যেই এখন সফলভাবে সম্পন্ন হচ্ছে। কোভিড-19 অতিমারী পরিস্থিতিকে মোকাবেলা করতে রাজ্যের স্বাস্থ্য পরিকাঠামোগত সুবিধা প্রায় 4 গুণ বৃদ্ধি করা হয়েছে। গত 4 বছরে ত্রিপুরা হেলথ সার্ভিসে 414 জন চিকিৎসক নিয়োগ করা হয়েছে। 2022 সালের মধ্যে শহর এলাকায় বসবাসকারী গরিবদের পাকা বাড়ি নির্মাণের লক্ষ্যে কেন্দ্রীয় প্রকল্প প্রধানমন্ত্রী
আবাস যোজনা চালু হয়। প্রধানমন্ত্রী আবাস যোজনার আরবানের অধীনে মোট 87,468টি বাড়ি নির্মাণের অনুমোদন দেওয়া হয়। এখন পর্যন্ত মোট 51,960টি বাড়ি নির্মাণ সম্পন্ন হয়েছে। রাজ্য সরকারের পরিচালনায় 9,911টি অঙ্গনওয়াড়ি সেন্টার চালু রয়েছে। 6 মাস থেকে 6 বছর বয়সী নথিবদ্ধ সমস্ত শিশুদের অঙ্গনওয়াড়ি কেন্দ্রগুলো থেকে অতিরিক্ত পুষ্টিকর খাদ্য প্রদান করা হচ্ছে। বর্তমানে 9,911টি অঙ্গনওয়াড়ি কেন্দ্রে মোট 3,02,182 জন শিশু নথিভুক্ত রয়েছে। মহিলাদের ক্ষমতায়নের জন্য ত্রিপুরা স্টেট পলিসি ফর এম্পাওয়ারমেন্ট অফ উইমেন 2022 প্রণয়ন করা হয়েছে। রাজ্যের মহিলাদের সুরক্ষা ও নিরাপত্তা সুনিশ্চিত করতে সম্প্রতি রাখি পূর্ণিমার দিনে মহিলাদের সুরক্ষার জন্য নতুন হেল্পলাইন নম্বর চালু করা এবং রাজ্যের সমস্ত সরকারি ডিগ্রি কলেজগুলোতে ছাত্রীদের বিনামূল্যে শিক্ষা প্রদানের সিদ্ধান্ত ঘোষণা করা হয়েছে। আগরতলা বুদ্ধ মন্দির সংলগ্ন ন্যাশনাল ফরেন্সিক সায়েন্স ইউনিভার্সিটির ক্যাম্পাস সেন্টার 2021-22 শিক্ষাবর্ষ থেকে শুরু হয়েছে। 2021-22 অর্থবর্ষে রাজ্যে জাতীয় আইন বিশ্ববিদ্যালয় স্থাপন করা হয়েছে। চিফ মিনিস্টার বিএড অনুপ্রেরণা যোজনায় ইতিমধ্যে 770 জন আবেদনকারীকে বিভিন্ন ব্যাংকের মাধ্যমে ঋণ প্রদান করা হয়েছে। দিব্যাঙ্গজন ছাত্রছাত্রীদের ব্যাপক শিক্ষাগত সমৃদ্ধির জন্য সক্ষম ত্রিপুরা প্রকল্প চালু করা হয়েছে। রাজ্যের বর্তমান 100টি বিদ্যালয়কে স্টেট অফ আর্ট সুবিধাযুক্ত আধুনিক বিদ্যালয়ে রূপান্তরিত করার লক্ষ্যে রাজ্যে মিশন 100 বিদ্যাজ্যোতি স্কুল চালু করা হয়েছে। রাজ্য সরকার আগামী 3 বছর মিশন 100 বিদ্যাজ্যোতি প্রকল্পে 500 কোটি টাকা বিনিয়োগ করে বিদ্যালয়ে চুক্তির ভিত্তিতে কলা, নৃত্য, সঙ্গীত, থিয়েটার প্রশিক্ষক নিয়োগের জন্য বিদ্যালয়গুলির অধ্যক্ষদের ক্ষমতা প্রদান করা হয়েছে। কেন্দ্রীয় সরকারের সাম্প্রতিক সমীক্ষায় দেখা গেছে জাতীয় খাদ্য সুরক্ষা আইন রূপায়ণে ত্রিপুরা বিশেষ ক্যাটাগরি রাজ্যগুলি এবং কেন্দ্রশাসিত অঞ্চলগুলির মধ্যে প্রথম স্থানে এবং সার্বিকভাবে 5ম স্থান লাভ করেছে। রাজ্যের কৃষকদের আর্থিক অবস্থা উন্নত করার লক্ষ্যে রাজ্য সরকার 2018-19 অর্থবর্ষে খারিফ মরশুম থেকে ন্যূনতম সহায়ক মূল্যে সরাসরি কৃষকদের কাছ থেকে ধান কেনা শুরু করে। এখন পর্যন্ত মোট 1,28,521 মেট্রিক টন ধান কেনা হয়েছে এবং ন্যূনতম সহায়ক মূল্য হিসাবে 239.72 কোটি টাকা পেমেন্ট করা হয়েছে। প্রধানমন্ত্রী গরিব কল্যাণ যোজনা করোনা মহামারীর সময় সাধারণ মানুষের দুর্ভোগ কমাতে ভারত সরকারের গৃহীত বেশ কয়েকটি আর্থিক ত্রাণ ব্যবস্থার মধ্যে একটি অন্যতম প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে জাতীয় খাদ্য সুরক্ষা আইনে অন্তর্ভুক্ত পরিবারগুলিকে বিনামূল্যে মাথাপিছু 5 কেজি করে অতিরিক্ত চাল প্রদান করা হচ্ছে। প্রধানমন্ত্রী উজ্জ্বলা যোজনায় এখন পর্যন্ত মোট 2,88,854টি পরিবার এই প্রকল্পে উপকৃত হয়েছে। এনআইসি দিল্লি ও ত্রিপুরার সহায়তায় একটি পরিষেবা সিস্টেম তৈরি করা হয়েছে যাতে যে কোনো নাগরিকরা রেশন কার্ড সংক্রান্ত পরিষেবার জন্য অনলাইনে আবেদন করতে সক্ষম হন। 2021-22 অর্থ বছরে রাজ্যে 4,26 লক্ষ শ্রম দিবস সৃষ্টি করা হয়েছিল। গড়ে 72 শ্রম দিবসের কাজ হয়েছে। 2022-23 অর্থ বছরে অনুমোদিত লেবার বাজেটে 1 আগস্ট 2022 পর্যন্ত রাজ্যে 1.06 কোটি শ্রম দিবস সৃষ্টি হয়েছে। গ্রামীণ আবাসন প্রকল্পে 2021-22 অর্থবর্ষে কেন্দ্রীয় সরকারের কাছ থেকে 1,83,490টি ঘর বরাদ্দ পেয়েছে রাজ্য। রাজ্য আবাস প্লাস তালিকায় সুবিধাভোগীদের জন্য 44,921টি ঘর বরাদ্দ পেয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় গ্রামীণের অধীনে 2021 অর্থবর্ষে
মোট ৮২,৮৭৪টি ঘর নির্মিত হয়েছে। দীনদয়াল অন্তোদয় যোজনা জাতীয় গ্রামীণ জীবিকা মিশন প্রকল্পে গ্রামীণ দরিদ্র পরিবারের প্রায় ৩,৩৫,০২৬ জন মহিলাকে ৩৭,০২৪টি স্বনির্ভর গোষ্ঠীতে ১৬০৫টি মহিলা স্বসহায়ক গোষ্ঠীর ভিলেজ ফেডারেশনে এবং ৪১টি স্বসহায়ক গোষ্ঠীকে ক্লাস্টার ফেডারেশনে সংগঠিত করা হয়েছে। জল সংরক্ষণ এবং পরিবেশ রক্ষার লক্ষ্যে আজীবিকা অমৃত মহোৎসব উদযাপনের অঙ্গ হিসাবে মাননীয় প্রধানমন্ত্রী কর্তৃক চালু মিশন অমৃত সরোবর প্রকল্পে মূল উদ্দেশ্য হচ্ছে দেশের প্রতিটি জেলায় ১ একর আয়তন বিশিষ্ট যেমন ৭৫টি জলাশয়ের উন্নয়ন এবং তার পুনর্জীবীকরণ, ৮৫৮টি অমৃত সরোবর স্থান চিহ্নিত করা সহ ৯৫১ একর পুকুর এলাকা অমৃত সরোবর পোর্টালে আপলোড করা হয়েছে। প্রধানমন্ত্রী সহজ বিজলি ঘর যোজনা সৌভাগ্য প্রকল্পে রাজ্যে মোট ১,৩৬,২৩২টি বিদ্যুৎ সংযোগ দেওয়া হয়েছে। এর মধ্যে ৩,৬০১টি সৌর বিদ্যুৎ সংযোগ আর্থিকভাবে দুর্বল অংশের লোকদের জন্য বিনামূল্যে দেওয়া হয়েছে। রাজ্যে ৬টি জাতীয় সড়কে মোট দৈর্ঘ্য ৮৮৮.৮১ কিলোমিটার, 229.25 কিলোমিটার দীর্ঘ 4টি জাতীয় সড়কে নীতিগত ঘোষণা করা হয়েছে। এর মধ্যে 2022 সালের জুলাই মাস পর্যন্ত প্রায় 247 কিলোমিটার সড়ক এই শোল্ডার সহ ডাবল লেনে রূপান্তরিত করা হয়েছে। রাজ্যে জাতীয় সড়কের উন্নয়নে 2020 সালের 27 অক্টোবর 9টি জাতীয় সড়ক প্রকল্পের ভার্চুয়াল শিলান্যাস করেন কেন্দ্রীয় সড়ক পরিবহন মন্ত্রী। রাজ্যের মোট 2,55,241 হেক্টর চাষযোগ্য জমির মধ্যে 1,18,816 হেক্টর জমিকে সেচের আওতায় আনা হয়েছে। পূর্ত দপ্তর রাজ্যের পরিকাঠামো বিশেষ করে সড়ক, সেতু, বিল্ডিং ইত্যাদি নির্মাণ করার পাশাপাশি রাজ্যের জনগণকে সর্বোত্তম পরিষেবা পৌঁছে দিতে বদ্ধপরিকর। 2018-19 সাল থেকে 2022-23 অর্থ বছরে জুলাই 2022 পর্যন্ত 714.81 কিলোমিটার রাস্তা নির্মাণ, উন্নয়ন এবং প্রশস্তকরণ, 7টি আরসিসি সেতু এবং 52টি কালভার্ট নির্মাণ করা হয়েছে। নাগরিকরা যাতে জমি সংক্রান্ত বিভিন্ন নথিপত্র আরো সহজে নথিভুক্ত করতে পারে তার জন্য রাজস্ব দপ্তরের 23টি সাব রেজিস্ট্রি অফিস নতুনভাবে তৈরি ন্যাশনাল জেনেরিক ডকুমেন্ট রেজিস্ট্রেশন সফটওয়্যার 2021 সালে 3 ডিসেম্বর থেকে পর্যায়ক্রমে চালু করা হয়েছে। 12 লক্ষের বেশি খতিয়ান আরোয়া কম্পিউটারাইজ করা হয়েছে এবং তা সরকারি ওয়েবসাইটে প্রকাশিত হয়েছে। পরম্পরাগতভাবে বনবাসীদের বনাধিকার নিশ্চিত করতে পাট্টা জমির সীমানা নির্ধারণের জন্য বনাধিকার অ্যাপ চালু হয়েছে গত 3রা ডিসেম্বর 2021, যাতে রাজ্যের বনবাসীদের বিভিন্ন সরকারি সুবিধা প্রদান করা যায়। তথ্য প্রযুক্তি ক্ষেত্রে রাজ্যে হাই স্পিড ইন্টারনেট পরিষেবা প্রদানের লক্ষ্যে সরকার সারা রাজ্যে পরিকাঠামো তৈরি করছে। গ্রাম পঞ্চায়েত, ভিলেজ কমিটি স্তরে হাই স্পিড ইন্টারনেট পরিষেবা দিতে 725টি গ্রাম পঞ্চায়েত ও ভিলেজ কমিটিকে ভারত নেটের অধীনে যুক্ত করা হয়েছে। তপশিল জাতি সম্প্রদায়ের ছাত্রছাত্রীদের জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে 2018-19 থেকে 2022-23 অর্থ বছরে জুলাই 2022 পর্যন্ত এই সময়ে মোট 66,257 জন ছাত্রছাত্রীকে পোস্ট ম্যাট্রিক স্কলারশিপ দেওয়া হয়েছে। বিভিন্ন শ্রেণীর 24,500 জন ছাত্রছাত্রীকে ডক্টর বি.আর. আম্বেদকর মেরিট অ্যাওয়ার্ড দেওয়া হয়েছে। স্পেশাল অ্যাসিস্ট্যান্ট টু এসসি সাব প্ল্যান এর আওতায় মৎস্য চাষ, পশুপালন ও সংশ্লিষ্ট ক্ষেত্রে 27,285টি এসসি পরিবারকে সহায়তা দেওয়া হয়েছে। সংখ্যালঘু ও অন্যান্য পশ্চাৎপদ জনগোষ্ঠীর উন্নয়নেও রাজ্য সরকারের প্রয়াস অব্যাহত রয়েছে।
খেলাধুলার উন্নয়নে সরকার বিভিন্ন কর্মসূচি ও উদ্যোগ গ্রহণ করেছে এবং এর ফলে সাফল্য এসেছে। যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর সারা রাজ্যে 206টি কোচিং সেন্টার চালু করেছে এবং সেখানে 611 জন ফিজিক্যাল ইনস্ট্রাক্টরদের যুক্ত করা হয়েছে। ভারত থেকে 16 জানুয়ারি 2021 ভার্চুয়াল মোডে অনুষ্ঠিত 24তম জাতীয় যুব উৎসবে ত্রিপুরার দল ক্লাসিক্যাল ভোকালে দ্বিতীয় স্থান, লোকসঙ্গীতে তৃতীয় স্থান এবং ভারতনাট্যমে তৃতীয় স্থান দখল করেছে। গুয়াহাটিতে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া ইউথ গেম 2021 তৃতীয় এডিশনে রাজ্যের জিমনাস্ট প্রিয়াঙ্কা দাশগুপ্তা 4টি স্বর্ণপদক এবং জুডোতে অস্মিতা দে 1টি রৌপ্য পদক লাভ করেছে। আর হরিয়ানাতে অনুষ্ঠিত খেলো ইন্ডিয়া গেম 2021 চতুর্থ এডিশনে প্রতিষ্ঠা সামন্ত জিমন্যাস্টিক্সে 2টি স্বর্ণপদক, কেনিজা সিনহা ও প্রতীক্ষা চৌধুরী 1টি করে হাংকাতে ব্রোঞ্জ পদক লাভ করেছে এবং অর্ণা বিজয় কলারি পায়াত্ততে 1টি রৌপ্য ও 2টি ব্রোঞ্জ পদক লাভ করেছে। খেলো ইন্ডিয়া প্রকল্পে যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তর উদয়পুরের চন্দ্রপুর খেলার মাঠে সিনথেটিক ফুটবল টার্ফ নির্মাণ করেছে। এতে ব্যয় হয়েছে 5 কোটি টাকা। নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সরবরাহ বজায় রাখার উদ্দেশ্যে বিশালগড় কেন্দ্রীয় সংশোধনাগারে সোলার পাওয়ার সিস্টেম বসানো হয়েছে। ধর্মনগরের কালিকাপুরে নতুন সাবজেল নির্মাণ সম্পন্ন হয়েছে। সাংবাদিক, সংবাদপত্র ও সংবাদ মাধ্যমের সহায়তার লক্ষ্যে 2009 সালের অ্যাডভার্টাইজমেন্ট পলিসির জায়গায় ত্রিপুরা অ্যাডভার্টাইজমেন্ট পলিসি 2021 আনা হয়েছে এবং সেটি 20 মে 2021 প্রকাশিত হয়েছে। সাংবাদিক ও চিত্র সাংবাদিকদের পেনশনের সুবিধা পূর্বের স্কিমের জায়গায় ত্রিপুরা জার্নালিস্ট পেনশন স্কিম 2021 চালু করা হয়েছে। অসংগঠিত শ্রমিক, বিভিন্ন জায়গা থেকে আসা শ্রমিকদের একটি সুসংহত জাতীয় ডাটাবেস তৈরি করতে এবং বিভিন্ন রাজ্য ও কেন্দ্রীয় সরকারের সামাজিক সুরক্ষা বিভিন্ন সুবিধা ভোগ করার লক্ষ্যে 8.33 লক্ষেরও বেশি অসংগঠিত শ্রমিকের নাম ই-শ্রম পোর্টালে নথিভুক্ত করা হয়েছে। অসংগঠিত শ্রমিকদের সামাজিক নিরাপত্তার জন্য কেন্দ্রীয় সরকার প্রধানমন্ত্রী শ্রমযোগী মানধন যোজনা চালু করেছে। এই প্রকল্পে শ্রমিকগণ 60 বছর পূর্ণ করার পর মাসে 3,000 টাকা করে পেনশন পাচ্ছেন। এই পর্যন্ত রাজ্যে 31,109 জনের নাম এই প্রকল্পে নথিভুক্ত করা হয়েছে। সাধারণ আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি ঘটেছে এবং তার নিয়ন্ত্রণের মধ্যে সমাজের সব অংশ, বিশেষ করে দুর্গম এলাকার মানুষের সহযোগিতায় পুলিশ 2021 সালে উল্লেখযোগ্য সাফল্য পেয়েছে। ডাকাতি, রাহাজানি, লুট, হত্যা, মারপিট এবং মহিলাদের উপর অত্যাচারের মতো অপরাধমূলক ঘটনা নিয়ন্ত্রণে রাখা হয়েছে। রাজ্যের আইন শৃঙ্খলার সার্বিক নজরদারি বৃদ্ধির লক্ষ্যে রাজ্যের বিভিন্ন জায়গায় পর্যায়ক্রমে 400টি সিসিটিভি ক্যামেরা বসানোর সিদ্ধান্ত ইতিমধ্যেই ঘোষণা করা হয়েছে। 2022 সালের জানুয়ারি থেকে 31 জুলাই 2022 পর্যন্ত ত্রিপুরা পুলিশ 41,067.72 কেজি শুকনো গাঁজা, 92,401টি কফ সিরাপের বোতল, 88,741টি ট্যাবলেট এবং 9,728.23 গ্রাম হিরোইন আটক করেছে। এই সময়ে গাড়ি, মোটরসাইকেল বাজেয়াপ্ত করা হয়েছে 138। সব মিলিয়ে 19,28,575 টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। ডিএসআর এর 2টি নতুন আইআর ব্যাটালিয়ন 6 মে 2022 থেকে প্রশিক্ষণ নিচ্ছে। রাজ্য সরকার রাজ্যের উন্নয়নে বহুমুখী পদক্ষেপ গ্রহণ করেছে এবং আগামী দিনেও সেই ধারা অব্যাহত থাকবে। আজকের এই মহতী দিনে আমি অত্যন্ত আনন্দের সঙ্গে ঘোষণা দিতে চাই যে রাজ্যে নতুন স্বাস্থ্যনীতি প্রণয়ন করা হবে এবং রাজ্যে একটি নতুন ডেন্টাল কলেজ স্থাপনের উদ্যোগ নেওয়া হবে। চিকিৎসকদের সংখ্যা বর্তমানে 1480 থেকে বৃদ্ধি করে
2170 করা হবে এবং স্বাস্থ্য দপ্তরে সার্বিক উন্নয়নে বিশেষজ্ঞ চিকিৎসকদের নতুন ক্যাডার সৃষ্টি করা হবে। সব উপস্বাস্থ্য কেন্দ্রগুলোকে হেলথ অ্যান্ড ওয়েলনেস সেন্টারে উন্নীত করা হবে। সব শিক্ষা ব্যবস্থাকে উন্নত করার লক্ষ্যে নতুন শিক্ষানীতি অনুসারে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে শিক্ষক নিয়োগ সহ সব রকমের উন্নতিকরণের উদ্যোগ নেওয়া হবে। রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি কল্পে আরক্ষা প্রশাসনের বিভিন্ন নিয়মিত পদে নিয়োগ করার উদ্যোগ নেওয়া হবে। পাশাপাশি আরক্ষা প্রশাসনকে আরও শক্তিশালী করার লক্ষ্যে প্রতি সপ্তাহ স্পেশাল এক্সিকিউটিভ পদে নিয়োগ করা হবে। নিপুণ ত্রিপুরা নামে একটি নতুন ওয়েবসাইট এবং বিদ্যা সেতু প্রকল্পে চালু করা হবে। অঙ্গনওয়াড়ি কেন্দ্রের সঙ্গে বিদ্যালয়ের উপযুক্ত সংযোগ স্থাপনের জন্য মিশন মুকুল চালুর উদ্যোগ নেওয়া হয়েছে। কর্মচারীদের চিকিৎসার সুবিধার জন্য ত্রিপুরা গভর্নমেন্ট হেলথ স্কিম চালু করা হবে, যেখানে সমস্ত স্তরের কর্মচারী এর সুযোগ পাবে। আগামী অক্টোবর মাস থেকে সামাজিক ভাতার পরিমাণ 2000 টাকা করা হবে। আইটি ভিত্তিক টেলি এডুকেশনের জন্য জনজাতি সম্প্রদায়ের ছাত্রী নিবাসে 1000 জন নবম ও দশম শ্রেণী ছাত্রীদের প্রত্যেককে একটি করে ট্যাব দেওয়া হবে। সিনিয়র সিটিজেনদের বিভিন্ন সমস্যা তুলে ধরার জন্য একটি ডেডিকেটেড হেল্পলাইন খোলা হবে। মানসিক রোগ থেকে সুস্থ হওয়া মহিলাদের জন্য 50 শয্যা বিশিষ্ট হাফওয়ে হোম স্থাপন করা হবে। রুশ শরণার্থীদের জন্য পুনর্বাসন এলাকায় 20টি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্থাপন করা হবে। 20টি কেন্দ্রের মধ্যে 10টি নতুন অঙ্গনওয়াড়ি কেন্দ্র স্থাপন আগামী 100 দিনের মধ্যে করা সম্ভব হবে। দিব্যাঙ্গদের জন্য নীতি ঘোষণা করা হবে। আগরবাতি সেক্টরে মিনি মিশন স্থাপন করা হবে। রাবার টেপিং ও প্রসেসিংয়ে মিনি মিশন স্থাপন করা হবে। ত্রিপুরা লজিস্টিক পলিসি চূড়ান্তকরণের পর তা চালু করা হবে। দক্ষ কর্মীদের জন্য কর্মক্ষেত্র পোর্টালের সূচনা করা হবে। উত্তর ও ধলাই জেলায় বেবি কর্ন চাষের জন্য বিশেষ মিশন নেওয়া হবে। কুমারঘাট ও ঊনকোটি জেলায় যেসব জায়গায় আনারস চাষ করা হয় সেখানে ফল প্রক্রিয়াকরণের জন্য গুদামজাত করার বিশেষ প্রকল্প গ্রহণ করা হবে। সরকারি খামারগুলোতে পশু খাদ্যের চাষ সহ সঠিকভাবে ব্যবহারের জন্য লিজ দেবার নীতি গৃহীত হবে। নগর বন যোজনায় 3টি নগর বন ধর্মনগর, কুমারঘাট এবং পেরিয়ামোড়ায় স্থাপিত হবে। ত্রিপুরা নেচার ট্রেজ অ্যান্ড রিসোর্স লিমিটেডের রেজিস্ট্রেশন এবং অপারেশন কোম্পানি অ্যাক্ট 2013 অনুসারে করা হবে। সিটি বাস সার্ভিসে টিকিট ব্যবস্থা চালু করার উদ্যোগ নেওয়া হয়েছে। আগরতলা কুমারী টিলাস্থিত পুরাতন গায়ক ভবনে 2022-23 শিক্ষাবর্ষ থেকে ইংরেজি মাধ্যম কলেজ শুরু হবে। ড্রোন প্রযুক্তিতে শিক্ষার্থীদের প্রশিক্ষণ দেওয়ার লক্ষ্যে 2022 সালের সেপ্টেম্বরের মধ্যে নরসিংগড়ে স্থিত ত্রিপুরা ইনস্টিটিউট অফ টেকনোলজিতে একটি ড্রোন কেন্দ্র স্থাপন করা হবে। রাজ্য সরকার নতুন সেচ নীতি প্রণয়ন করবে। বিটুমিনাস রাস্তা নির্মাণ এবং সময়ে সময়ে তার সংস্কারের ক্ষেত্রে প্লাস্টিক বর্জ্য ব্যবহারের জন্য নীতি প্রণয়ন করা হবে। আইটি এবং আইটিএস এবং ইলেকট্রনিক পলিসি চালু করা হবে। 50 কোটি টাকা কর্পাস ফান্ড নিয়ে ত্রিপুরা স্টার্ট আপ ভেঞ্চার ক্যাপিটাল ফান্ড চালু করা হবে। গ্রাম পঞ্চায়েত, ভিলেজ কমিটি বসতিগুলোকে সিএসসির সুবিধা দিতে 27টি মোবাইল সিএসসি চালু করা হবে। মন্ত্রিসভার অনুমোদন নিয়ে ত্রিপুরা টেলিকম ইনফ্রাস্ট্রাকচার ROW গাইডলাইন 2022-এ চূড়ান্ত করা হবে। 50টি ফায়ার সার্ভিস স্টেশনে কম্পিউটারাইজ ব্যবস্থা চালু করা হবে। সীমান্ত এলাকায় গ্রামীণ অনুষ্ঠানে 75 সীমান্ত গ্রাম ক্রান্তি হিরোকে নাম করা হবে। সাংবাদিকদের জন্য স্বাস্থ্য বীমার নতুন স্কিম চালু করা হবে। আর্থ সামাজিক বিকাশ, জীবনযাত্রার মান উন্নয়ন,
ক্রীড়া ও সংস্কৃতি ক্ষেত্রে নতুন নতুন প্রতিভা অন্বেষণ, স্বনির্ভরতার ক্ষেত্রে দক্ষতা অর্জন, প্রযুক্তির ব্যবহার এবং বিভিন্ন কেন্দ্রীয় প্রকল্পে রূপায়ণের মাধ্যমে রাজ্যের অগ্রগতি ঘটছে, এটা আজ নিঃসন্দেহে বলা যায়। জনগণের সর্বাত্মক অংশগ্রহণের মধ্য দিয়ে উন্নয়নের সার্বিক সফলতা সম্ভব। রাজ্যের জনগণ আজ উন্নয়নের কর্মযজ্ঞে অংশীদার। সকলের সুচিন্তিত পরামর্শ ও সহযোগিতায় সরকারের আগামী দিনে এগিয়ে চলার দিশা। আমার দৃঢ় বিশ্বাস, মাতা ত্রিপুরা সুন্দরী আশীর্বাদ নিয়ে আমরা রাজ্যকে দেশের সামনে উচ্চ আসনে প্রতিষ্ঠিত করতে পারব। ৭৬তম স্বাধীনতা দিবসে এটাই হোক আমাদের সকলের অঙ্গীকার। সবার সুস্থতা ও সুন্দর জীবন প্রত্যাশা করছি। সকলকে ধন্যবাদ। বন্দে মাতরম, জয় হিন্দ। উদযাপন অনুষ্ঠানের সাংস্কৃতিক পর্বে আপনাদের স্বাগত। অংশ নিতে চলেছে বিদ্যালয় শিক্ষা দপ্তর, ত্রিপুরা জনজাতি এলাকা ও নৃত্যানুষ্ঠান। এতে অংশ বালিকা বিদ্যালয়, বাণী বিদ্যা, নেতাজি সুভাষ